আমার অনুভূতি ভাই আছে এই ব্লগ এই বলদের সম আসসালামু আলাইকুম, আমরা এখন ঝরঝরে জানা যাচ্ছি। তো আমাদের সাথে থাকবেন, আপনারা শেষ পর্যন্ত থাকবেন। তো আমরা এখন এই বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস আসবে, আমাদেরকে নিয়ে যাবে। আমাদের গ্রুপে আরো মেম্বার আছে, আসতেছে। ইনি হচ্ছে রক হোপারের লিডার। দেখেন আমরা যাচ্ছি, না হাই দিতে হবে না। তো পিয়াল, তুমি যে যাচ্ছ, তোমার অনুভূতি মানে এক্সাইটমেন্ট কেমন? সকালে ইভেন্টটা ঘুমাইতে পারি না, একটু খারাপ লাগে, সমস্যা নেই, পরে যাওয়ার পর আসলে ভালো লাগে। এটা হচ্ছে আমাদের নটি বয় এমডি জাস দোয়াস। ও কি করছে মানে তো অবশেষে আমাদের বাস এসেছে। তো আমরা বাসে উঠবো। এটি আমাদের বাস। সিট নিয়ে তর্ক চলছে। আমি কি তুমি মনে হচ্ছে আপু বলে উঠবো না? না, আমি লাস্টে বুঝতে পারবো না। আমি তিনটু ভাই, আমি জানার পাশে গাড়ি অবস্থা ছেড়েছে। গন্তব্যস্থলে বোঝাবো আপনাদের আমাদের জন্য। ভালোবাসি রে, আমি খুব ভালোবাসি রে। যেখানে শুরুর কথা বলার আগে শেষ, সেখানে মুখ ডুবিয়ে খুঁজতে চাওয়া আমারই অভ্যেস। যেখানে রোদ পালানো বিকেল বেলার ঘ্রাণ, সেখানেই ছুটবো ভাবি, গিলবো গল্প, ভুল হবে বানা। এই বুঝি ফসকালো হাত আর কালো রাত করে সময় গেল আয়োজনে। শেষ বিকেলে দোকা কোন রোদেলা দুপুরে তোমায় ফিরে পাবো বলে অর্থহীন। অবশেষে পৌঁছেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। পৌঁছে গেছি আমরা। এই ছিল আমাদের ককপিট। এটা ছিল আমাদের বাস, যেটার নাম হচ্ছে সীতাকুণ্ড এয়ারপোর্ট। ভিডিওটা করছো দেখছেন? হ্যাঁ।
আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে ঝরঝর ঝর্ণার জন্য। এই এ হচ্ছে গার্মেন্টস, এই গার্মেন্টস থেকে আসছে। লুক লাইক হিজড়া। अस्तगफिरुल्लाह, मेरे पास है। भैया भैया लगा ये एक्सप्रेशन डील का नो गाइस कैमरा जो वाला रास्ता भागो है হ্যালো গাইস, নাস্তা করতে আসছি আমরা। কই নাস্তা কই নাস্তা করতে আসছি, নাস্তা করতে আসি, নাস্তা নাই। বসন্তকালে তোমায় বলতে পারি। অবশ্য নাচতে এসছে দীর্ঘ অপেক্ষা পর। এটা হচ্ছে আরেক বললাম না হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ কেমন আছেন? সবাই আশা করি সবাই ভালো আছেন। আশা করি কেন, ভালো থাকতে হবে। এ ব্রো ব্লগার আর আগে এসেছে আর আগে এসেছে। আমরা মরে ঝরঝরি এইটা দেখেন তো। We are chat gaya bros. এটা হাজা শান্তি ভাই আমার না হয়ে গিয়ে এটা কিন্তু ভিডিও তুলে গিয়ে একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। একবার কার সাথে ওমা গো টুরলা ভাই আর কতক্ষণ আছে? আরো 5 ঘন্টা। আরো 5 ঘন্টা। ও ও ও ও তো গাইস আমরা যাচ্ছি, জানি না কতক্ষণ বোঝাবো গন্তব্যস্থল কোথায়, তোলাই জানে। যেতে যেতে অনেক সময় লাগবে, সাথে থাকবেন তো হারিয়ে যাই না। আসলে ব্লগটা করার আসলে আমাদের মেমোরি ক্রিয়েট করতেছি আমরা। আসলে আমরা ভাইরাল হওয়ার জন্য ব্লগগুলো করতেছি না। Yes, bro. হ্যাঁ ওগুলো হ্যাঁ, আমরা আসলে মেমোরিজ গ্যাদার করতেছি, ক্যাপচার করতে গিয়ে মোমেন্ট এনজয় করা ভুলে যায় না। ঠিক আছে, আমরা এখন যেভাবে আছি রেলবিতে, তো সমস্যা নাই। আমরা খুব ঠিকভাবে ঘুমের মধ্যে পৌঁছে যাবো। এমন ইস্পাত আছে আমাদের সাথে আরেক বলন হয়তো ইস্পাত কিসা ইস্পাত হয়তো এই ব্লগ এই বলদের সমান। মুখখানি দেখাও। একটা আপু মারাত্মক লেভেলের হাসছে, বাট কেন হাসছে জানি না। আমরা দেখুন ফালে রেখে আসছি। হ্যাঁ উনি টিকটক করতেছে। ইয়েস এই পিয়াল, আসলে গালি দেওয়ার হচ্ছে চিরাঙ্গা ভাষায় কি বলে যে ওইটা হচ্ছে একটা ডিসিশন। আসলে মনে করো আমি বলি হচ্ছে এটা গালি দেওয়াটা একটা হচ্ছে একটা আদর, যত্ন, স্নেহ। আসলে তোমাদেরকে যদি কেউ গালি দেয় মনে কষ্ট নিবে। হ্যাঁ, যদি তোমার কেউ গালি দেয় মনের বহ হই না, তোমার গালি দিবে। হ্যাঁ, তুমি গালি দিও, তুমি মনে করো একজন একজনের রিসের রিস। জি না ভাইয়া, কি বলছেন? বান্ধবী স্যার মজা নাই? আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই পিয়াল, তাহলে আমরা কি আজকে মজা করতে পারবো না? হাঁটতে থাকো হাঁটতে থাকো, অনেক দূর যেতে হবে। Oh, this view is very beautiful, very beautiful. Oh my God. ভাই আপনার একটা স্পিচ শুনতেছি আমরা।
আমাদের ফ্যান্সরা আপনার কিছু কথা শুনতে চাই। ফ্যান? হ্যাঁ, আমার ফ্যান নাই তো, তোমার ফ্যান দিয়ে আমি কি করবো? ভাই আমার ফ্যান, আমার ফ্যান সবাই আমার ফ্যান হইলে তারপর আপনাদেরকে খুব সুন্দর সুন্দর জায়গা ঘুরাবো, ফ্রিতে না, টাকা দিয়ে। আমার যেন মৃত্যু হয় সূর্য ওঠার আগে, সূর্যের কাছে আমার অনেক ঋণ আছে, তাই আমি দেখতে চাই না এই সূর্যটাকে। আমার যেন মৃত্যু হয় সূর্য ওঠার আগে। কত মিথ্যে বলেছি নিজেকে। এখানে রেস্ট নিতে পারবে? রেস্ট নেওয়ার দরকার নাই, হাঁটি হাঁটি। আরে ভাই রেস্ট নেন ভাই। আমি শূন্যতায় বেশে হাহাকার দেখিলাম। হালকা করে একটু মুতার জন্য ব্রেক দিছে। এই ক্যামেরাম্যান ক্যাপচার মি। বাজনা বাজা না। আমি কিছু বলতে চাই না, আমি কিছু বলতে পান কেন গেছে আগেটা বলো। টুট লাল করার জন্য, চুল লাল করার জন্য। ছেলে লাল পানা লাল। ছেলে লাল। ওকে, হাঁটা শুরু করি আমরা। ওরা আসুক না, আপুরা আসুক আসুক, সবাই আসুক, সমস্যা নেই, আপুদের জন্য আঙ্কেল আছে। এ পিয়াল, এ তুমি তাতে ডুবে গেলে হবে? অল্পতে ডুবে যাচ্ছে ভাই। বাইরে যাচ্ছি কেন? আজ আমরা এটাকে বাইরে। এরকম স্ট্রাগল যদি আমি আমার লাইফে করতাম তাহলে আজ আমি মিলিয়নার হতাম। অনেকগুলো খুব বিশুদ্ধ, হ্যাঁ, খাইতে পারবেন না আপনারা। খেতে পারবো, খেতে পারবেন। খেতে পারবো। পরে আমার জঙ্গলে কেমনে দেখতে হয়, আমার সাথে চলুন। চলো না, যার ভিতরে খালি গুফামে পাতা, এমন পাতা তাহলে আপনারা বেঁচে থাকতে পারবো। তুমি খেয়ে দেখাও। না না, দেখো ইয়ো, আমাদের কোথায় আসছি? আমাদের যাইতে আরো কমসে কম আধা ঘন্টা 1 ঘন্টার পথ আছে। হাঁটতে থাকি, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আপনারা সাথে থাকেন, কোথাও যাবেন না। একটু রক দাও রুবেল ভাই, একটু রক দাও। হ্যাঁ, তাকাবেন। সাকাবো সাকাবো তাকাবেন। সাকাবো। এই যে মাল শুনেন নেই। ব্যান্ডের গানে কেমন আছে? Yes. আমরা পথ হারিয়ে গেছি,
রুবেল ভাই আমাদের ট্রেনার হয়েও আমাদেরকে পথ হারিয়ে ফেলেছে। তো ভাইয়া পথ হারিয়ে ফেলেছে, এখন আপনার অনুভূতি কি? सुविधा नहीं है। सुविधा नहीं है। আমরা এখন আসি পড়তেছি একটা ছোট ঝর্ণাই। ঝর্ণার ভাইয়ের নাম কি? নাম নাই, মানে বৃষ্টি পড়লে পানি আসে। বৃষ্টি পড়লে পানি আসে। ওকে, কেমন ফ্রেশ? খুব ফ্রেশ। ধর মাথাটা কেন দিয়ে, মাথা কেন দিয়ে। এখানে পুরো পানি র্যাস নিচ্ছে। অবশেষে আমরা এসে গেছি ঝর্ণায়। এ পিয়াল, what a view, what a view. এই যে মেন ঝরঝর ঝর্ণা। সবাই বসে যাও। এই সঙ্গে সবাই বসে যান, সিঁড়িতে বসে যান। আসলে সে আমাকে অনেক রিকোয়েস্ট করার পর আমি তার একটা স্লো মোশন ভিডিও বানিয়ে দিতে রাজি হলাম। তারপর তার অবস্থা। मेरे तो एल लग गए, मेरे तो एल लग गए। তুমি কেটা? হ্যাঁ বলেন, আপনার অনুভূতি কেমন বলেন? ভালো ভালো।
আবার মক্ত ভিডিও ক্লিপ ওকে দিয়ে দিন তোরে। এই রুবেল ভাই কই? এই তোমার বুবস অনেক কিউট। আসলে তখন আমি পড়ে গেছিলাম, পরে অনেক ব্যথা পাইছি, পায়ে হালকা ব্যথা পাইছি। ব্যথা পাওয়ার পর তানভীর আমাকে তুলতেছে, কষ্ট করে তুলে আমার পাটা পুরা মুচকে গেছিলো। তখন আমি হাঁটতে পারতেছিলাম না ভালো করে। তো আপনারা এরকম কখনো অ্যাডভেঞ্চার যদি নিতে চান তাহলে সব একসাথে থাকবেন, একসাথে সাবধানে থাকবেন এবং জিরিপথ যখন হাঁটবেন জিরিপথ দিয়ে একসাথে থাকার চেষ্টা করবেন। কারণ এখানে যে আপনি মরে পড়েও থাকেন না, কেউ যদি না থাকে তাহলে আপনাকে বাজার থেকে আসবেন। আমাদের আরো অনেক গন্তব্য বাকি আছে, এখন আমরা পৌঁছে নাই। অনেক গন্তব্য বাকি আছে। আর একটি ঝর্ণায় আমরা, এই ঝর্ণাটার নাম তো জানি না, আমরা আরেকটি জন্য এসেছি। তো তানভীর যাচ্ছে। অবশেষে পৌঁছেছি আমাদের শেষ ঝর্ণায়। অনেক কষ্ট কি করছো তুমি? বাট এখানে নাকি অনেক গভীর, তার জন্য আমরা যেতে পারছি না। মনসুখের কর। তো গাইস আমরা আবার আমাদের প্রথম জায়গায় চলে আসলাম, প্রথম ঝর্ণায়, যে ঝর্ণায় 5 থেকে শুরু করছিল। এই তুমি এখানে কি করতে গেছিলা? জবজার কাজ কি তোমার? জবজার কাজ কি? প্রস্তাব নাকি অন্য কিছু? কি ডিজে করছেন নাকি ভাই? দেখানা ওরা বলি দেখানা। তো আপনারা সাথে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ আমরা এখান থেকে বের হয়ে যাবো আপনাদের এবং আমরা দুঃখিত যে আপনাদেরকে অনেক অনেক ঝর্ণায় গেছি, আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ ওখানে অনেক ভয়ঙ্কর ট্রেকিং ছিল। তো গাইস এখন সাথে থাকবেন, আরও কিছু ফুটেজ আছে আপনাদেরকে দেখাবো। আমরা এখন এদিক দিয়ে যাবো, সেই আগের পথ দিয়ে যাবো। যাওয়ার সময় হয়তো দেখাতে পারবো না, বাট এই একদম লাস্ট যখন লাঞ্চ করবো তখন দেখা হবে।